বাবন সাবাস এই তো মাছ হচ্ছে আই বড় ছিল নাকি দূরে তো যাবে না নাকি রে কথা বল মাছ মারতে কোথায় আসছিস না আসছিস বিখ্যাত কোন জায়গা বল হ্যাঁ বাবা কাজ করব আমার সিবিও গেছে রে জেলি রে পুরান জেলি মান রাজি মানে তো করলে বাস শুরু করনা তারাই ওরে কোসা রে হ্যান্ড কাজ করতে পারে না সাবাস বাবন সাবাস এই তো মাছ হচ্ছে আই চুপ চুপ মাছ মাছ আমি সারটা দিলি এর টুকরা লাগাতে মাছ টুকরা লাগাতে শাদি শাদি কাকা এই ওটা ভালো কথা ইয়া করেছি সমস্যা নেই আর দিস না আর দিস না আর দেন না খাবার দেন না এখন দিস না ওটা এই শুভ এমন মের খাবা ধর 10-12টা ধরা
লাগবে আর আজি হবে কাজ হয়ে গেছে ব্যাগেট হ্যাঁ ব্যাগেট আমি তো কাটা বাসি দ্বারা কথা কইছিলাম মাছ যদি থাকে ঠিক আছে মুখ সহ তুলছে নাকি আমার না মাছ যদি থাকে থামো এটা দেখাই হাত দিয়ে দেখাই কেমন আছো ওই বিড়ি কই এই যে বিড়ি কই দেখছিল না তুই কেন কে বুঝালো বুঝা মতো ধরেন খুলেন আমার লে টুকলা গুলো হাত পিছে দে হসে না বা